হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে এক্ষুনি একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো সমস্ত চাকরি প্রার্থীদের জন্য। তোমরা যারা পিএসসি ক্লার্কশিপে এক্সামটি দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু ডিভি এবং টাইপিং টেস্টের জন্য কোয়ালিফাই হয়ে রয়েছে, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, এই শর্ট ভিডিওর মাধ্যমে দেখে নেব আমরা ক্লার্কশিপের রিগার্ডিংয়ে কোন আপডেটটা এই মুহূর্তে উঠে এসেছে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি গিয়ে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের ডকুমেন্টস আপলোড করার ব্যাপারে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। অর্থাৎ যেটা তোমাদের 22 তারিখ থেকে শুরু হয়েছিল, 22শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত তোমাদের অনলাইনে ডকুমেন্টস আপলোড করার জন্য একটা লিঙ্ক দেওয়া রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং অনেকে কিন্তু আপলোড করতে না পারার জন্য আবার কিন্তু শেষ সুযোগ দেওয়া হয়েছিল, অর্থাৎ ডেট এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ 5ই জানুয়ারি থেকে 12ই জানুয়ারি, অর্থাৎ 7 দিন তোমাদের ডেট এক্সটেন্ডেড করা হয়েছে। তো তোমরা যারা ডকুমেন্টস এখনও আপলোড করনি, তাড়াতাড়ি গিয়ে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমরা সেই লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলি সেগুলি কিন্তু আপলোড করে ফেলো, কেননা আজকেই তোমাদের লাস্ট ডেট রয়েছে। আজ রাত 12টার মধ্যেই তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তো আই হোপ আমরা সকলে কিন্তু এই যে ডকুমেন্টস আপলোড করার ব্যাপারটা সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখন আমাদের দেখার বিষয় যে ফাইনাল মেরিট লিস্ট কখন প্রকাশ করছে পাবলিক সার্ভিস কমিশন, কেননা এই ডকুমেন্টস আপলোড করার কাজটি শেষ হওয়ার পরে আমাদের কিন্তু ওয়েট করতে হবে মিনিমাম 1 সপ্তাহ, অর্থাৎ 7 দিন আমরা এক্সটেন্ড করতেই পারি। 7 দিন পর তোমাদের একটা নোটিশ প্রকাশ করা হবে, যেখানে ফাইনাল মেরিট লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হবে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং সেই লিস্টে তোমরা যারা ডিভি কোয়ালিফাই করবে তাদেরই কিন্তু একমাত্র নাম থাকবে এবং তারাই কিন্তু টাইপিং টেস্টের জন্য সেখানে সিলেক্টেড হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা সমস্ত রকম ইনফরমেশনটা পেয়ে গেলে আজকের এই ছোট্ট ভিডিও থেকে। তো তোমাদের কাছে কিছু বলার নেই, তোমরা যদি কিছু জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো আশা করি তোমাদের আজকের এই ভিডিও থেকে সমস্ত রকমের ডাউট ক্লিয়ার হলো। এবং অনেকে কিন্তু জানতে চেয়েছো যে আমরা এই যে বাংলা ভাষায় টাইপিংটা করব তার জন্য কোন কোন ভালো সফটওয়্যার রয়েছে। তো দেখো বন্ধুরা, অনলাইনে তোমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার পাবে, যেগুলি বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো আমি আর নামটা বলছি না, তোমরা কিন্তু সেখানে গিয়ে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের কিন্তু হার্ড কপিতে কিন্তু এই টাইপিং টেস্টটি নেওয়া হবে। যতক্ষণ না পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশনের মাধ্যমে জানাচ্ছে, ততক্ষণ আমরা কিছুই বলতে পারবো না এটা হার্ড কপিতে হবে নাকি সফট কপিতে হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে আজকের এই মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।